আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চমৎকার একটি সিডান কার, যেটা হচ্ছে আমাদের দেশে সবাই একটু লো প্রাইজের মধ্যে, একটু আপ মডেলের মধ্যে লাক্সারি সিডান কার চান। আজকে তাদের জন্য নিয়ে আসছি নিশান ব্র্যান্ডের নিশান সেলফি মডেলের নিশান ব্লুবার্ড সেলফি মডেল একটি গাড়ি। বন্ধুরা, আমাদের এই গাড়িটির মডেলের হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2009। গাড়িটা তখনকার ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, 0 মাইলেজের একটি গাড়ি ছিল। এই গাড়িটার কালার হচ্ছে পার্ল হোয়াইট কালার, ইন্টেরিয়র বিস্কিট কালার। গাড়িটা কি স্টার্ট, অল পাওয়ার, অল অটো। এবং এই গাড়িটির ফুয়েলটা পাচ্ছে অনলি অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে 1500, পেপারস আপডেট আছে। এবং এই গাড়িটার সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটার আয়কর মাত্র অনলি 52 টাকা বাৎসরিক। এই বিষয়ে কেউ জানতে চাইলে সরাসরি আমাদেরকে ফোন দিবেন অথবা শোরুমে ভিজিট করবেন। আর তাছাড়া এই গাড়িটা আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সো আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর এই গাড়িটি ভিডিও দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করবো, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন, এবং অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন আপনারা যদি কোনো গাড়ি ক্রয় অথবা বিক্রয় করতে চান, অথবা গাড়ি সংক্রান্ত যে কোনো তথ্য লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিও শেষে আমরা এই গাড়িটির প্রাইস এবং শোরুমের লোকেশন বলে দিব ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমরা ফার্স্টেই ফ্রন্ট সাইডটা দেখাবো। এই গাড়িটা যদি ওভারঅল দেখেন, যে এই গাড়িটা হচ্ছে প্রজেকশন হেডলাইট আসছে নিউ শেপের। একমাত্র এই গ্রিলটাতে একটু ডিফল্ট আছে, এটা ছাড়া আর আল্লাহর রহমতে সব ঠিক আছে। এই গাড়িটার ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। অ্যালো উইথ টায়ারের কন্ডিশনে খুবই ভালো আছে। ডোরের হ্যান্ডেলগুলো সম্পূর্ণ নিকেলের, এবং উপরে একটা চিকন জেনুইন জাপানিজ নিকেলের বিট দেওয়া আছে। অ্যালো উইথ টায়ার যদি দেখায়, এখনো টায়ারের গ্রিপ গুলো আছে। সো আপনারা যারা গাড়িটা ইউজ করবেন খুবই কমফোর্টেবল ভাবে এবং রিজনেবল একটা প্রাইসে ভালো একটা নিশান ব্লুবার্ড সেলফি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই গাড়িটা সিএনজি অথবা এলপিজিও কনভার্ট করে নিতে পারবেন। গাড়িটার ব্যাক গ্লাস এবং ব্যাক লাইট যেটা, এটাও খুবই ভালো কন্ডিশনে আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লুবার্ড সেলফি স্টিকার, যেটা অরিজিনাল জাপানি, সেটা লাগানো আছে। সো রাইট সাইডটাও কিন্তু ওভারঅল ফ্রেশ। এখন আমি গাড়িটি আপনাদেরকে ব্যাক ডালাট ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো, এরপরে আমরা আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাবো। সো এটা খোলাই থাকুক। ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার বিস্কিট কালার ইন্টেরিয়র। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে মেটটা ছিল এটা ওয়াশ করা হয়েছে, এর জন্য খুলে রাখা হয়েছে। এখানে কিন্তু স্পেয়ার চাকাটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তাছাড়া টোটালি যদি পিছনের সাইডটা দেখেন, বিশাল স্পেস। এখানে কিন্তু এলপিজি অথবা সিএনজি কনভার্ট করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, প্রত্যেকটা বিট কিন্তু আনটাচ কন্ডিশনে আছে। এখানে জাপানিজ অরিজিনাল যেই ব্যাক যে প্রুফটা ছিল এটা কিন্তু আছে। সো আমরা গাড়িটার ইন্টেরিয়রটা দেখাবো। বন্ধুরা, আসলে ব্লুবার্ড এর আগেও আমি অনেকগুলো বিক্রি করেছি, বাট এই ব্লুবার্ডটার একটা এক্সট্রা একটা বিষয় যদি বলি, এটা হচ্ছে আপনার যেটা ভিতরে যে ফেব্রিক্সটা, এটা কিন্তু খুবই ভালো একটা ফেব্রিক্স। সো এইটা যতই লং টাইম ইউজ করেন আপনারা, এটা কিন্তু শরীরে গরম কম লাগবে। হ্যাঁ, এবং এই যে ডোরের হ্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ নিকেলের। আর এর আগেও আমি আমার এই চ্যানেলে এটা রিভিউ দিয়েছি। সো এই গাড়িটা আমি এখন আর স্টার্ট করে দেখাবো না, সরাসরি আপনাদেরকে এটা আমরা একটু ড্যাশবোর্ডটা দেখাবো। যেহেতু আগেও রিভিউ ছিল, আমি আসলে গাড়িটার প্রাইস কমানোর কারণে আমি আবার রিভিউ দিয়ে দিচ্ছি, যেন অনেকেই প্রশ্ন করেন যে ভাই এখন গাড়িটার কি কন্ডিশন আছে। এর জন্য মূলত আমি এটার একটা রিভিউ দিয়ে দেওয়া। আর তাছাড়া অবশ্যই আপনারা কিন্তু যখন আসবেন আমাদের কাছে, আপনারা প্রত্যেকটা সাইট যাচাই বাছাই করে অ্যানালাইজ করে দেখে শুনে আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু গাড়িগুলো আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আর বন্ধুরা, আমরা আসলে ব্লুবার্ড যতগুলো বিক্রি করেছি আল্লাহর রহমতে কমপ্লেইন নাই। একটা ব্লুবার্ড নিতে কমপ্লেইন ছিল, তো আমরা ওইটা আবার ওই ভাই বলার পরে আমরা রিটার্ন নিয়েছি। সো আমাদের এই কোম্পানি থেকে যদি আপনাদের এরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের পক্ষ থেকে যদি গাড়িটা ব্যাক নেওয়া যায়, আমরা তাও করবো ইনশাআল্লাহ, যেটা আমাদের পক্ষে পসিবল হবে। সো এই যে ইঞ্জিনটা দেখতেছেন, এটা হচ্ছে 1500 সিসির একটি অকটেন চালিত ইঞ্জিন, এবং এই ইঞ্জিনটা এখন পর্যন্ত নিউ কন্ডিশনে আছে। আর ওভারঅল যদি বলি, প্রত্যেকটা বিট আনটাচ কন্ডিশনে আছে। এবং আপনারা দেখেন, এখন পর্যন্ত জাপানিজ স্টিকার গুলো প্রত্যেকটা আছে অক্ষত অবস্থায়, আনটাচ অবস্থায়। সো এরপরে যখন আপনারা আমাদের কাছে আসবেন, অবশ্যই আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসবেন যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনাদের মন পছন্দ মতো আপনারা কিন্তু যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আমাদের সাথে কিন্তু আপনারা গাড়ি নেওয়ার বিষয় বসতে পারবেন বন্ধুরা। সো বন্ধুরা, এতক্ষণ ছিল আমাদের এই গাড়িটির একটা মোটামুটি ধারণা দেওয়ার জন্য একটা রিভিউ। সো এখন আসি আমরা দামের বিষয়। সো দামের বিষয় আসার আগে একটা কথাই বলবো, যে দেখেন, জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সময় আমি কিন্তু পার করে যাচ্ছি। সো এই যাওয়াটাই শেষ যাওয়া নয়, এই সময়টাই শেষ সময় নয়। সো
আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন যে আমাদের জীবনের প্রত্যেকটা টাইম অবশ্যই জবাব দিতে হবে। আজকে এই মুহূর্তে যদি আমরা মারা যাই, আমাদের বিগত জীবনের সমস্ত হিস্ট্রিগুলো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে। তো এর জন্য আপনি একটু চিন্তা করুন যে আপনার দ্বারা কে ক্ষতিগ্রস্ত হলো, আপনার দ্বারা কে আঘাত পেল, আপনি কারো মাধ্যমে আঘাত পেলেন কিনা। সো দেখেন, আপনি যতটুকু বিচার চান যে আমি আঘাত পেয়েছি, আল্লাহ যেন বিচার করে। সো আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো প্রবলেম আমরা বলি, কিন্তু দেখেন যে রবের সাথে বলি সেই রবের সাথেই আমাদের সম্পর্ক নাই। সো যদি আমাদের হাতে একটা মোবাইল ফোন থাকে আর আমরা যদি কোথাও ফোন দেই, সারাদিন ট্রাই করলো যদি মোবাইলে ব্যালেন্স না থাকে, তাহলে কিন্তু কখনো লাইন না থাকে, কখনো কল যাবে না। সো এর জন্য আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্কের একমাত্র মাধ্যম হচ্ছে সলাত। সো এই সলাত হচ্ছে মুমিনের মেরাজ। আর সলাতু মেরাজুল মুমিনিন, হাদিস শরীফে আসছে আর সলাতু মেরাজুল মুমিনিন, যে মুমিনের জন্য সরাসরি সাক্ষাতের জায়গা, সরাসরি কালেকশনের জায়গা হচ্ছে এই নামাজ। সো নামাজ যার জীবনে নাই, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই। সো এর জন্য আমি একটা কথা বলবো, প্লিজ যত কষ্ট হোক নামাজটা আদায় করেন। কমসে কম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতে পারবেন যে আল্লাহ আপনার সাথে সম্পর্কটা আমি ঠিক রেখেছি, নাহলে কি জবাব দিবেন। তো এর জন্য আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই নামাজের প্রতি গুরুত্ববান হন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুন। সো আসুন বন্ধুরা, এখন আমরা এটার দামের বিষয় জানি। বন্ধুরা, আমরা ফার্স্টে এই গাড়িটার দাম দিয়েছিলাম 14,50,000 টাকা, বাট এখন এটা ফাইনালি আমরা এই গাড়িটা বিক্রি করবো মাত্র 13.5 লক্ষ টাকা হলে। আপনারা 13.5 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। তাছাড়া আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের কাছে গাড়িটা হ্যান্ড ওভার করবো, পেপারস আপডেট আছে। সো এই ছিল আমাদের গাড়িটার মোটামুটি ধারণা। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে ইউজড কার বনানী লিমিটেড। সো এতক্ষণ কষ্ট করে যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমি মোহাম্মদ মহিউদ্দিন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।